এই পিচ্ছি দুইটা দেখেন, ওর মা হচ্ছে ও। এখন পিচ্ছিটা হচ্ছে বড়, ওদেরকে যখন দুধ খেতে দিচ্ছে তখন ও বসে গেছে দুধ খেতে। ও কিন্তু ওর মা না, ওর মা হচ্ছে আরেকটা। দেখছেন, মা তো মাই হয়, কে কার বাচ্চা সেটা কথা না, দুধ সবাই সমানে খাচ্ছে। আরেকটা দেখেন জায়গা খুঁজতেছে বসার জন্য। লালু, লালা, লালা, তুমি জায়গা পাও না?